ল ব্যারেট রেজিস্টার্ড আইনি প্রতিষ্ঠান। আমরা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জেলা কোর্ট, ক্রেতা সুরক্ষা আদালত এবং ভারতবর্ষের প্রভৃতি কোর্টে যে কোনো আইনি সমস্যায় আপনাদের পাশে আমরা সর্বদা। ল ব্যারেট ল ফার্মের তরফ থেকে আজকে যে ভিডিওটা দেখানো হবে সেটা খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও, তাই জন্য অনুরোধ করা হচ্ছে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। স্কিপ করলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। আর এই সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে আপনাদের স্ক্রিনে দেখতে কিংবা অন্যান্য সংক্রান্ত ভিডিও জানার জন্য আমাদের কমেন্টস বক্সে কমেন্ট করুন। আর এই সংক্রান্ত যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেগুলো 0337960359, 9831149393, 7003431764, 6289768070, কিংবা ইমেল যেটা রয়েছে lawbarrett007lawfarm@gmail.com সঙ্গে যোগাযোগ করতে পারেন কিংবা অফিসেও ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। নমস্কার, ল ব্যারেট ল ফার্মের তরফ থেকে আজকে যে ভিডিওটা আপনাদের সামনে দেখানো হবে সেটা খুবই একটা ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও, তাই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। পুরো ভিডিওটা দেখলে আজ যে আমাদের সাবজেক্ট, ট্রেনের শেষ কামরায় পিছনে বড় করে এক্স চিহ্ন লেখা থাকে কেন, এই বিষয়ে জানতে পারবেন। তাই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। ট্রেনের শেষ কামরার পিছনে বড় করে এক্স চিহ্ন থাকে কেন, কারণ জানেন? চোখ কপালে উঠবে যদি এই কারণ জানেন। যদি এখনও ট্রেনের বগির বাইরে মনোযোগ দিয়ে না দেখে থাকেন, তারপরের বার আপনি রেল স্টেশনে গিয়ে অবশ্যই দেখে নেবেন। ট্রেন যাত্রা সবসময় আকর্ষণীয় কিছু না কিছু থাকে, তাই না? শুধু দূরপাল্লার ট্রেনে যাওয়ার সময় বিস্তীর্ণ প্রকৃতিকে উপভোগ করে যাত্রা করাই নয়, একটু খেয়াল করলে ট্রেনের ভিতর ও বাইরে বেশ কিছু চিহ্ন দেখতে পাবেন। বেশিরভাগ মানুষেরই সেই চিহ্নগুলির অর্থ জানা থাকে না। যারা ইতিমধ্যে ওই চিহ্নটি লক্ষ্য করেছেন এবং কেন কামরার চিহ্নটি রয়েছে বলে ভেবেছেন, এই প্রতিবেদনটি থেকে কারণগুলি জেনে নিতে পারবেন। সাধারণত ভারতের যাত্রীবাহী ট্রেনগুলির শেষ বগির পিছন দিকে উজ্জ্বল হলুদ বা সাদা রং দিয়ে এক্স আঁকা হয়। যদি আপনি আরও ভালো করে খেয়াল করবেন তো দেখবেন এলভি শব্দটি শেষ গাড়ির বোঝাতে ব্যবহার করা হয়ে থাকে। এটি হলো হলুদ রঙের উপরে কালো রঙে হাইলাইট করা একটি ছোট বোর্ড সাইন, যা সাধারণত গাড়ির পিছনের দিকে লাগানো থাকে। এক্স অক্ষরের ঠিক নিচে একটি লাল আলো দেখা যায়, যা ফোকাস করার জন্য এটি গুরুত্বপূর্ণ উপাদান। কিন্তু কেন এটি ট্রেনের পিছনে লেখা থাকে এবং শেষ কামরাতেই বা কেন? শেষ বগিতে এটির উপস্থিতি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। কোনো দুর্ঘটনা থেকে রক্ষা করার বার্তা দেওয়ার জন্যই একটি ট্রেনের শেষ ওয়াগনে এক্স চিহ্নটি লেখা থাকে। আবার এক্স চিহ্ন সহ বক্স যদি কোনো ট্রেনের পিছনে চিহ্ন হিসেবে না থাকে, তবে ট্রেনটি যে জরুরি অবস্থার মধ্যে রয়েছে তা ওই চিহ্নটি কর্মীদের বুঝতে সহায়তা করে। সেক্ষেত্রে যদি কোনো ট্রেন থেকে নির্দিষ্ট কোচটি আলাদা হয়ে যায় তাহলে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। শুধু তাই নয়, রেল ক্রসিংয়ে সবুজ পতাকা দেখানোর দায়িত্বপ্রাপ্ত গার্ড ওই ট্রেনের সমস্ত কোচ যে একসঙ্গে রয়েছে তা এক্স চিহ্নটি দেখেই নিশ্চিন্ত হন। রাতের অন্ধকারে যখন চিহ্নটি খুব বেশি দেখা যায় না, তখন চিহ্নের আয়তায় থাকা চিহ্নের নিচে থাকা লাল আলো ট্রেনের শেষ কোচটি পর্যন্ত নির্ধারণ করে। কোনো দুর্ঘটনার আন্দাজ করেন রেলকর্মীরা এবং কর্তৃপক্ষকে সতর্ক করে দেন তারা। সর্বোপরি ওই গুরুত্বপূর্ণ চিহ্নটি যে কোনো মারাত্মক ঘটনা বা দুর্ঘটনার হাত থেকেও যাত্রীদের বাঁচায়। আপনি কি কখনো ট্রেনের পিছনের বগিটিকে লক্ষ্য করেছেন, যেখানে যে একটি এক্স চিহ্ন রয়েছে সেটা কোন দিকে কোনোদিন চোখে পড়েছে আপনার? তা এই চিহ্নটি কেন লেখা থাকে তখনও জানার চেষ্টা করেছেন? কারণটা কিন্তু বেশ মজাদার। যারা বেড়াতে ভালোবাসেন তারা প্রায় দূরপাল্লার ট্রেনে চড়ে থাকেন।
আর নিত্যদিনের যাত্রীদের কথা না হয় ছেড়েই দিলাম। রোজকার হোক বা দূরপাল্লার ট্রেনে ওঠার সময় যাত্রীরা সদাই ব্যস্ত থাকেন। ঠিক ট্রেনে ঠিকমতো ওঠা, মালপত্র গুছিয়ে নেওয়া, বগি এবং সিটের নম্বর দেখা, সঙ্গীরা ঠিকঠাক ট্রেনে উঠতে পারলেন কিনা তা খতিয়ে দেখা, এরকম অনেক কারণেই যাত্রী ব্যস্ত হয়ে পড়েন। এইসব তো করতেই হবে, কিন্তু এরই মাঝে কোনোদিন ট্রেনের শেষ বগিটিকে লক্ষ্য করেছেন? হয়তো করেছেন। আর লক্ষ্য করলেই চোখে পড়বে শেষ বগিটিতে লেখা এক্স চিহ্ন। আর যদি না দেখে থাকেন তাহলে পরের বার বেড়াতে যাওয়ার সময় একবার এই এক্স আঁকা বগিটি দেখে নিতে পারেন। তা এই চিহ্নটি কেন এইভাবে আঁকা থাকে জানেন? জানেন না? তাহলে এই লেখাটি অবশ্যই, যেটা আমরা এখন বলতে চলেছি, অবশ্যই দেখুন। ট্রেনের বগির পিছনে এক্স লেখার অর্থ এই বগিটি ট্রেনের শেষ বগি। ট্রেনের নিরাপত্তার কথা মাথায় রেখে শেষ বক্সে সাদা হলুদ রঙে এই এক্স লেখা থাকে। এই এক্স লেখার চিহ্নটি দেখতে পেলে স্টেশন মাস্টার বোঝেন যে পুরো ট্রেনটি চলে গেছে। পাশাপাশি যাত্রীরাও বুঝতে পারেন যে ট্রেনটি প্ল্যাটফর্মের বাইরে চলে গেছে। স্টেশন মাস্টার যদি এই চিহ্নটি দেখতে না পান তাহলে তিনি বুঝতে পারেন যে পুরো ট্রেনটি এখনও প্ল্যাটফর্মে আসেনি, এর পিছনে কোচগুলি এখনও আসা বাকি রয়েছে। যখন সম্পূর্ণ কোচ দেখা যায় না তখন সেই হারিয়ে যাওয়া কোচের তথ্য বেতার বার্তার মাধ্যমে নেওয়া হয়। এছাড়াও যে কোচগুলি এগিয়ে গেছে তাদেরও থামতে বলা হয়। এই ট্রেনগুলির পিছনের অংশেও ব্লিঙ্ক লাইট লাগানো থাকে। রাতের আঁধারে বা কুয়াশায় সেটি জ্বলতে ও নিভতে দেখা যায়। এমন আলো মানেই অন্য ট্রেন এগিয়ে গেছে, কিংবা এমন আলো মানেই অন্য ট্রেন এগিয়ে যাচ্ছে। ট্রেনের শেষ বগিতে এক্স চিহ্ন আঁকা থাকে, খেয়াল করেছেন নিশ্চয়ই। কখনো কি জানার আগ্রহ জেগেছে কেন আঁকা থাকে এই চিহ্ন? আজ আমরা সেই বিষয়ে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি। এক্স চিহ্নটি ট্রেনের সবথেকে লাস্ট যে বগি বা কামরা তাতে আঁকা থাকে। এর কারণ হচ্ছে ওই কামরাটি যে ওই ট্রেনের শেষ কামরা এটা বুঝতে ওই এক্স চিহ্ন দ্বারাই সুবিধা হয়। দুর্ঘটনাবশত বা ইচ্ছাকৃত যদি ট্রেনের কোনো কামরা খুলে যায় তবে ট্রেন থেকে আলাদা হয়ে যাওয়ার শেষের সেই কামরা কোনটি তা কীভাবে বুঝবেন? কারণ সবসময় মুখে মুখে গুণে হিসেব করা তো সম্ভব নয়, তাছাড়া সেটা অনেক সময় সাপেক্ষ। আর সেই কারণেই ট্রেনের শেষ কামরায় বা বগিতে বড় করে একটা এক্স আঁকা হয়, যাতে স্টেশনে যারা ফ্ল্যাগ দেখায় তারা সহজে বুঝতে পারে যে ওই ট্রেন এর কোনো কামরা মাঝপথে বিচ্যুত হয়নি। রাতে কিভাবে ওই চিহ্ন বোঝা যাবে? এই সমস্যার সমাধানে ট্রেনের শেষ কামরাতে একটি লাল বাল্ব জ্বলতে দেখা যায়। রাতের বেলাতেও যা নির্দেশ করে দেয় যে এটাই শেষ কামরা। মাঝপথে ট্রেন থেকে কোনো কামরা বিচ্যুতি হয়নি। চিহ্ন হিসেবে এক্সকে প্রাধান্য দেওয়ার সঠিক কারণ, যদি কোনো ভেক্টর রাশির অভিমুখ কাগজের তল থেকে নিচের দিকে থাকে, অর্থাৎ আমাদের বিপরীত দিকে, তাহলে ভেক্টরটিকে আমরা ক্রস চিহ্ন দিয়ে প্রকাশ করি। আর কাগজের তল থেকে উপরের দিকে অর্থাৎ আমাদের দিকে ক্রিয়া করলে সেটা আমাদের ডট চিহ্ন দিয়ে প্রকাশ করি। এই নিয়মটি বোঝার একটি সহজ কৌশল হচ্ছে যখন কোনো তীর আমাদের থেকে দূরে ছোড়া হয় তখন তীরের পিছনটা একটা ক্রস চিহ্নের মতো দেখা যায়, আর তীর যখন আমাদের দিকে আসে তখন তীরের অগ্রভাগ একটি বিন্দুর মতো দেখায়। উপরের নিয়মটি এটারই সমতুল্য। তা পুরো ভিডিওটা আজকে এইটুকুনি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। থ্যাংকিং ইউ অল। ল ব্যারেটের তরফ থেকে আজকে যে ভিডিওটা দেখানো হলো সেটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং প্রচুর শেয়ার করুন যাতে করে অন্যান্যরাও দেখে উপকৃত হয়। এই সংক্রান্ত আরও যদি ভিডিও দেখতে চান কিংবা ইনফরমেটিভ ভিডিও কিংবা
লিগাল অ্যাওয়ারনেসের উপর যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যদি অন্যান্য বিষয় জানার থাকে কিংবা এই বিষয়ে জানার থাকে কিছু তাহলে কমেন্টস বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।